সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামন্ত দাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখছেন স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল সামন্ত দাস। এই চ্যানেলে হোমিওপ্যাথি পদ্ধতিতে রোগ নিরাময়ের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়। চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসব তখন প্রথমেই আপনাদের কাছে আপডেট পৌঁছে যাবে। আর আপনারা চ্যানেলটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে হোমিওপ্যাথি যে সমস্ত ওষুধগুলো সম্পর্কে আজকে আমি আলোচনা করব সেগুলো সম্পর্কে আপনারা একটা সুস্পষ্ট ধারণা পাবেন। আজকে আমি যে বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি তা হলো কাশি, অর্থাৎ কিভাবে আমরা হোমিওপ্যাথি ওষুধের সাহায্যে কাশি নিরাময় করতে পারি। প্রথমে আমি যে ওষুধটি সম্পর্কে আজকে আলোচনা করব সেটি হচ্ছে বোরাক্স 30 পাওয়ার। বোরাক্স 30 পাওয়ার। কাশি হলে আপনারা যে লক্ষণে বোরাক্স 30 পাওয়ার ওষুধটি ব্যবহার করতে পারবেন সেগুলি হলো, রোগীর কাশি হলে ডান দিকের বুকে ব্যথা থাকবে, শ্বাসবন্ধের ভাব হবে, আর যে কফ বেরিয়ে আসবে তাতে পচা দুর্গন্ধ থাকবে। এই সমস্ত লক্ষণের পাশাপাশি শিশুদের যদি কাশি হয় সেক্ষেত্রে শিশুরা উপর থেকে নিচের দিকে নামালে ভয় পায়। যেমন ধরুন, কোনো শিশুকে মা কোলে করে সিঁড়ি থেকে নিচের দিকে নামছে, তখন শিশু ভয় পাচ্ছে, কান্না করছে বা মাকে জড়িয়ে ধরছে, এরকম। আবার শিশুর জিহ্বায় ক্ষত থাকতে পারে। এই সমস্ত লক্ষণ আপনারা পেলে বোরাক্স 30 পাওয়ার ঔষধটি ব্যবহার করবেন। ব্যবহারের নিয়মাবলী: আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে অল্প পরিমাণে সিল প্যাক বা অল্প পরিমাণে ওষুধ কিনে নেবেন। তারপরে সেই ওষুধটি একটি কাপের 4 ভাগের 1 ভাগ পানীয় জল নেবেন, ওর মধ্যে 2 ফোঁটা ওষুধ মেশাবেন, তারপর 3 ঘন্টা পর পর সেবন করবেন। এটা বড়দের ক্ষেত্রে প্রযোজ্য। আর যদি ছোটদেরকে ওষুধটি সেবন করান সেক্ষেত্রে কয়েক চামচ জলের মধ্যে 1 ফোঁটা ওষুধ মিশিয়ে 3 ঘন্টা পর পর সেবন করাবেন। এরপরে আমি যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম 30 পাওয়ার। ব্রায়োনিয়া অ্যালবাম 30 পাওয়ার। কাশির ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহারের করতে গেলে যে লক্ষণগুলি আপনাদেরকে খেয়াল করতে হবে সেগুলি হলো, কাশি হলে রোগীর কাশি হবে শুষ্ক কাশি। রোগী কাশতে থাকবে কিন্তু খুব বেশি কফ বেরোবে না, অল্প অল্প কফ বেরোবে, আর সেই কফের বর্ণ হবে হলুদ বর্ণ। আর রোগীর মাথায় ব্যথা থাকবে, কফে রক্তের ছিটো থাকতে পারে। আবার কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় কাশির সঙ্গে সঙ্গে ডান দিকের বুকে খুব ব্যথা থাকে, আর কাশার সময় রোগী হাত দিয়ে বুক চেপে ধরে, তাহলে সেই ব্যথার কিছুটা উপশম বোধ করে। এই সমস্ত লক্ষণগুলি যদি আপনারা কোনো রোগীর মধ্যে পান সেক্ষেত্রে আপনারা ব্রায়োনিয়া অ্যালবাম 30 পাওয়ার ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি আপনারা ব্যবহার করার যে নিয়ম সেগুলি হলো, একটি কাপের মধ্যে 4 ভাগের 1 ভাগ পানীয় জল নেবেন, তাতে 2 ফোঁটা ব্রায়োনিয়া অ্যালবাম 30 পাওয়ার ওষুধটি মেশাবেন, তবে 3 ঘন্টা পর পর সেবন করবেন। বড়দের ক্ষেত্রে এই নিয়ম। ছোটদের যদি ওষুধটি আপনারা সেবন করান সেক্ষেত্রে কয়েক চামচ জলের মধ্যে 1 ফোঁটা ওষুধ দিয়ে 3 ঘন্টা পর পর সেবন করাবেন। এর পরবর্তীতে আমি যে হোমিওপ্যাথি ওষুধটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো ইপিকাক 30 পাওয়ার। ইপিকাক 30 পাওয়ার। এই ওষুধটি আপনারা যে লক্ষণে ব্যবহার করবেন সেগুলি হলো, রোগীর কাশি হয় সাধারণত ঠান্ডা লেগে,
আর কাশির ধরন হচ্ছে দম আটকানো কাশি। কাশির সঙ্গে গলার কাছে সাঁই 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 করে আওয়াজ করতে থাকে। আর রোগীর অনেক সময় দেখা যায় যে বমি বমি ভাব আছে, বা রোগী কাশতে কাশতে বমি করে ফেলছে। এই সমস্ত লক্ষণ কোনো রোগীর মধ্যে যদি পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা ইপিকাক 30 পাওয়ার ঔষধটি ব্যবহার করতে পারেন। ঔষধটি ব্যবহারের নিয়ম: একটি কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ পানীয় জল নেবেন, তার মধ্যে 2 ফোঁটা ইপিকাক 30 পাওয়ার ওষুধটি মেশাবেন, তারপর 3 ঘন্টা পর পর সেবন করাবেন। ঔষধটি যদি আপনারা ছোটদের ক্ষেত্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে কয়েক চামচ পানীয় জলের মধ্যে 1 ফোঁটা ওষুধ মিশিয়ে 3 ঘন্টা পর পর সেবন করাবেন। এই নিয়মে আপনারা ওষুধগুলি সেবন করাবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন সামন্ত দাস ইউটিউব চ্যানেল। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর সবশেষে আমি বলবো, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর একটা লাইক দেবেন। আপনি লাইক করলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়ে। আর কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।